জানাই আমাদের সকলের পক্ষ থেকে হ্যাপি রাখি পূর্ণিমা। হ্যালো ভিউয়ার্স, দ্য রিক্রিয়েশনাল স্টোরিজে তোমাদের আরো একবার স্বাগত। আমি দোলা, আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ রাখি পূর্ণিমা, তাই আজকে আমরা অফিসেই করব রাখি বন্ধন উৎসব। অফিসও কিন্তু আমাদের একটা ফ্যামিলি, এক্সটেন্ডেড ফ্যামিলি। তো এই ফ্যামিলিতে আছে আমাদের অনেক ভাই দাদা, এদের সকলকেই আজকে আমরা রাখি পরাবো। শুধু রাখি পরালে তো হবে না, সঙ্গে চাই মিষ্টি মুখ। সেই জন্য অফিসে এসেই আজকে সকালবেলা আমি, সমাপিকা আর শোভনা মিলে চলে এসেছি মিষ্টি কিনতে। তো প্রথম রাখিটা আজকে সুমন পরেছে আর সুমনকে পরিয়ে দিচ্ছে শোভনা। তো এই রাখি উৎসব সত্যি একটা মধুর উৎসব, আর আজকে এই রাখির মধ্যে দিয়েই অনেকের সাথে অনেকের যে মলিনতা থাকে, মান অভিমান থাকে, যেগুলো কর্মক্ষেত্রে খুব কমন একটা ব্যাপার, সেইগুলোও কিন্তু একদমই লাঘব হয়ে যায়। তাই এই উৎসবটা সত্যি মানবতার বন্ধনও বটে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। তোমার আমার নেই তফাত, যদি ভাগ করে নাও দুঃখ সুখ, বুঝো তোমার আমার নেই তফাত, হাসি মুখ তোলে অভিমান ভুলে রাঙা সূর্য বলবে সুপ্রভাত, যদি বন্ধু হব ছাধয় এক আকাশ, সব দেয়ালগুলো ভেঙে যায় হঠাৎ, যদি সবার ছাধয় এক আকাশ, সব দেয়ালগুলো ভেঙে যায় হঠাৎ, হাসি মুখ তোলে অভিমান ভুলে রাঙা সূর্য বলবে সুপ্রভাত, যদি বন্ধু হও, যদি বন্ধু হও, যদি বাড়াও হাত যেন থামবে ঝড়, মুছে যাবে রাত, হাসি মুখ তোলে অভিমান ভুলে রাঙা সূর্য বলবে সুপ্রভাত, যদি বন্ধু হও, যদি বন্ধু হও, যদি ভাগ করে নাও দুঃখ সুখ, বুঝো তোমার আমার নেই তফাত, যদি ভাগ করে তোমার নেই তফাত, হাসি মুখ তোলে
পাবো। সব দেয়ালগুলো ভেঙে যায় হঠাৎ, যদি সবার ছাদ হয় এক আকাশ, সব দেয়ালগুলো ভেঙে যায় হঠাৎ, হাসি মুখ তোলে অভিমান ভুলে রাঙা সূর্য বলবে। রাখি পরে ভাইরা আমার বেজায় খুশি, তাই দিদিদের জন্য বোনেদের জন্য আয়োজন করলো একটু টিফিনের, সঙ্গে ওরাও কিন্তু বাদ যায়নি। আমরা সবাই মিলে খেলাম মাটন কাটলেট, আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস, তাও আবার আমাদের যার যেরকম পছন্দ সেই অনুযায়ী খেয়েছি। আর চম্পাদিও না আজকে হঠাৎ করে চলে এসেছিল, চম্পাদিও মিষ্টি এনেছিল, আর আমরা তো এনেছিলাম মিষ্টি। এই সব কিছু দিয়ে আজকে জমিয়ে হলো টিফিন। তো আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে ছেড়ে যাবার আগে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।